একটি সুন্দর রাজ্যে একটি অরুণী নামের রাজকুমারী ছিল, যে ছিল অপূর্ব সুন্দর দেখতে এবং তার ছিল সোনালি চুল। সেই সোনালি চুলে তাকে দেখতে কিন্তু খুব ভালো লাগতো। সকল গ্রামের মানুষ কিন্তু তার সোনালি চুল পছন্দ করত এবং তার হাসিটাও ছিল খুব মিষ্টি, তাকে হাসলে কিন্তু খুব ভালো লাগতো। অরুণী দেখতে যেমন সুন্দর ছিল, তার স্বভাবও ছিল খুব ভালো। সে সকল মানুষদের কিন্তু সাহায্য করত এবং গরিবদের জামা কাপড় দান করত, খাবার দান করত। একদিন তাদের রাজ্যে একটি দুষ্ট ডাইনি ঢুকে পড়ল, যার নাম ছিল মালিকা। মালিকা চেয়েছিল এই রাজ্যে সমস্ত সুখ কেড়ে নিতে। তারপরে মালিকা এমন একটা জাদু করলো যাতে গ্রামের সকল ফুল কিন্তু শুকিয়ে যেতে শুরু করলো। গ্রামের মানুষজন তো খুবই অবাক হয়ে গেল এবং যে পাখিগুলো এত গান করতো, এত ডাকাডাকি করতো, সেই পাখিগুলো কিন্তু আর ডাকছে না। নদীর জলও কিন্তু শুকিয়ে যেতে শুরু করলো এবং নদীর জল কিন্তু বিষাক্ত হয়ে গেল, যে নদীর জল খেয়ে কিন্তু অনেক পশু পাখি মারা গেল। গ্রামের সকল মানুষ তো খুব অবাক হয়ে গেছে যে কি হলোটা কি, এবং রাজকুমারী অরুণী কিন্তু খুবই চিন্তিত হয়ে পড়ল। অরুণী বুঝতে পেরে গিয়েছিল এটা কিন্তু মালিকারই কাজ হবে, কারণ মালিকা আরেকবার এরকম করেছিল, সেটা তার বাবা মা তাকে বলেছিল। তো অরুণী ভাবলো, না, এরকম তো আর বেশি দিন ধরে এভাবে বসে থাকলে হবে না, কিছু তো আমাকে করতেই হবে। তারপরে অরুণী এক রুদ্র নামের রাজপুত্রের কাছে গেল এবং তাদের গ্রামের সকল কথা বলল। তারপরে রাজকুমারী অরুণী এবং সেই রাজপুত্র ডাইনির দুর্গের দিকে যেতে শুরু করলো। যেতে যেতে তারা একটা গভীর বনে পৌঁছলো, যেখানে ছিল একটা বিশাল একটা গাছ, এবং গাছ তাদেরকে বলল, তোমরা যদি এই ডাইনির জাদুটা ভাঙতে চাও তাহলে তোমরা আমাকে একটা কালো গোলাপ এনে দাও। তারা দুজন রাজি হয়ে গেল। তারপরে তারা দুজন অনেক খোঁজাখুঁজির পর কালো গোলাপ পেল। তারপরে তারা দুজন সেই কালো গোলাপটি যেই গাছটিকে দিল, তখনই কিন্তু তাদের রাজ্যে পাখিগুলো গান করতে শুরু করলো। আবার কিন্তু ফুল ফুটতে শুরু করলো, আবার কিন্তু ফুলগুলো কিন্তু আগের মতো হয়ে গেল। নদীর জলগুলো শুকিয়ে গিয়েছিল, সেই নদীগুলো কিন্তু আরও সুন্দর হয়ে গেল। অরুণীর এই কাজ দেখে গ্রামের সকল মানুষ কিন্তু হাততালি দিচ্ছিল, তাকে খুব প্রশংসা করছিল। তারপরে কিন্তু রাজকুমারী অরুণী এবং রাজপুত্র রুদ্রের কিন্তু বিয়ে হয়ে গেল এবং গ্রামের সকল মানুষ কিন্তু খুব খুশি হলো এবং তাদেরকে আশীর্বাদ করলো যারা যাতে সবসময় একে অপরের পাশে থাকতে পারে।